অনেকদিন আগে হঠাৎ করে একটি পাখি এসে বসেছিল মোর উদ্যানে। পাখিটির আগমনকালে আমি ছিলাম আনমনা, নিজ ভুবনে ব্যাপৃতা। হঠাৎ খেয়াল এলো পাখিটির দুই বেলা আগমন। নিজ উপস্থিতি গুণে উজ্জ্বল করল মোর বাতায়ন। আমার অবাক ভাব কাটতে লাগলো সময় কিছুদিন। তারপর আমার নজর কাড়ল পাখিটির উদ্যমী আহরণ। সকাল বিকাল দুই বেলা পাখিটির সাথে করতাম খেলা, কিন্তু আমাদের মাঝে ছিল ভাষার ব্যবধানের বাধা। পাখিটি বোঝে না আমার ভাষা, আমিও বুঝি না তার ভাষা। তবুও এক অন্তরঙ্গতার হয়ে গেল সৃষ্টি। জীবনের মাঝে এলো এক অন্যরকম দৃষ্টি। কিছুদিন কাটার পর আমার হলো এক অদ্ভুত শখ, অদ্ভুত রকমের বায়না। ভুলে গেলাম আমি আমার সীমানা। পাখিটিকে করতে চাইলাম আমার সৃষ্টির খাঁচায় বন্দি। তারপর দেখলাম পাখিটির ছটফটানি, বন্ধ খাঁচায় না থাকতে চাওয়ার করুণ চাহনি। আমিও পেলাম আঘাত, অভিমানের গায়ে হলাম সারা। কিছুটা অভিমানে কিছুটা রাগে করলাম পাখিটিকে অবহেলা। বেশ কিছুদিন কেটে গেল, তারপর দেখি হঠাৎ করেই পাখিটি আর আসে না। উদ্যানে তখন শুধুই শূন্যতা, আমার মনে শুধু রিক্ততা। বুঝিলাম অবহেলা দিয়েছে আঘাত, পারেনি সে সহিতে নিদারুণ মর্মাঘাত। তাই মোরে করিল সে দূর, শূন্য হৃদয়ে চলে গেল বহুদূর। এখন আমি ভাবি বসে বেদনার বালুকা বেলায়, অভিমান আর অবহেলায় কত কি হতে পারে এ ধরায়। আমি নিজেই বুঝিনি নিজেরে, দুদিনের খেলা ছিল ভেবেছিনু যারে, সেই ছিল নিদারুণ আঘাত মোরে। হায় রে হায়, বড় অদ্ভুত মানব মন, সময় থাকতে কেন হয় না সে সচেতন। কল্পনা ভেলা ভাসিয়ে চলে সে জীবন পথে, নিয়তির আঘাত ঠেলে দেয় তাকে বাস্তবের দিকে। শুনলেন কবিতা, একটি কল্পকাহিনী। কবিতা লেখা এবং কবিতা পাঠ কণ্ঠে আমি মৌমিতা পাল। আমার নিজের লেখা একটি কবিতা পাঠ করে শোনালাম, আমি মৌমিতা পাল। কবিতার নাম একটি কল্পকাহিনী। আরেকটি কবিতা পাঠ করব, আমার নিজের লেখা কবিতা পরিক্রমা। বহুদিন ধরে বহুকাল ধরে করছি পরিক্রমা, সময়ের স্রোতে নিজ জীবন পথে। কখনো সেখানে মরুভূমির ধূসরতা, কখনো নির্ঝন কল্লোলিনী ঝর্ণা। দিন আসে দিন যায়, রাতের পর রাত সময়কে পিছে ফেলে সময় এগিয়ে যায়। জীবনের নানা দিক এসে ধরা দেয়। শৈশব কৈশোর কেটে গেল জীবনের, কত ঘটনার সাক্ষী থেকে গেল এই মন। আজ যৌবনের মধ্যপ্রান্তে দাঁড়িয়ে দেখছি জীবনের কত জটিলতা। শৈশব কৈশোর বাল্যকালে যেসব ছিল শুধুই কল্পনা, শুধুই অধরা, আজ যৌবনের চোখে সেই সব হয়ে যায় শুধুই বাস্তবতা। কল্পনার রং আজ ফিকে ধূসর, বাস্তবতার কঠিনতা আজ পদে পদে। তবু এই মন চায় কল্পনার রঙে রাঙা হতে, বাস্তবকে জয় করে কল্পনায় ভাসতে। জীবনের কঠিনতায় মাঝে মাঝে পথ হারিয়ে ফেলি, বিষণ্ণতায় নিজেকে ঢেকে উত্তরণের পথ খুঁজি। তবু এই জীবন বড় মধুময়, পথের মাঝেই মেলে পথের পরিচয়। পথে নেমেই পথ চলতে শিখি, যত দুঃখ বিষণ্ণতা পরাজয়ের গ্লানি পথেই দূর করে ফেলে আবার নতুনভাবে বাঁচতে শিখি। জীবনের এই হলো পথ পরিক্রমা, পুরনো জীর্ণ যত দুঃখ ভুলে গিয়ে নতুন আশায় নতুন করে বাঁচতে শেখা। শুনলেন কবিতা পরিক্রমা, আমার নিজের লেখা, আমি পাঠ করে শোনালাম দুটি কবিতা। প্রথম কবিতা একটি কল্পকাহিনী, দ্বিতীয় কবিতা পরিক্রমা। কবিতা কলমে এবং পাঠ কণ্ঠে আমি মৌমিতা পাল। নমস্কার।